পচা ছেড়ে দিস না জানো। আরে না না, মেয়েটাকে দেখছিস, ওকে আমি গার্লফ্রেন্ড বানাবো। ঘুম পেয়ে গেল। আজকে তো ড্রাইভিং লাইসেন্স বানিয়েই ছাড়বো। মিম দেখো, আমিও বসতে পারি। বন্ধুরা, তোমরা কি আমার মতো এভাবে পারতে পারবে? কাউকে ভয় পাই না আমি, কাউকে না। বেশি ভাব মারতে গেলে যা হয় আর কি। লালটুর ভাই পল্টু আর আমি হলাম কেলটু। টুক করে বাড়ি মারবো, আমি তাকে পানিতে ফেলে দেবো। ওই দেখ মাছ। হাচ্ছি। মিনার কাছে তাড়াতাড়ি যেতে হবে। বন্ধু পড়ে যাস না জানো। আরে না, তুই চুপ করে ধরে বসে থাক। এই নে শর্ট দিছি। তোরা আমার সাথে এরকম করতে পারলি? ইয়াহু! আরে বাপরে। তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দাও।